সো হ্যালো এভরিওয়ান, আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আমার অ্যানিভার্সারি গিফট আনবক্সিং ভিডিও নিয়ে। তো অনেক হেক্টিক ডে চলেছে, অনেক ব্যস্ত ছিলাম, তার জন্য মাথায় একদম দেখো পুরো তেল দিয়ে নিয়েছি। প্রচুর মাথা যন্ত্রণা করছিল, মানে যেটা আমার জন্য সহ্য করাই যাচ্ছিল না, এতটা মাথা যন্ত্রণা করছিল। আর আমার অবস্থা এখন এর মতো ওয়েট, আমার অবস্থা এখন এর মতো। সো উইদাউট এনি ফার্দার টু ডু, দিনটাকে শুরু করা যায়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমার অ্যানিভার্সারিতে কে কে আমাকে কী কী গিফট দিল। তো ফার্স্টে তোমাদের একটা কথা বলি যে অ্যানিভার্সারি এবার খুব ছোট্টভাবে সেলিব্রেশন হয়েছিল, আর একদম ঘরোয়াভাবে সেলিব্রেশন হয়েছিল। সেখানে আমি এবার বড়দের কাউকে ডাকিনি, আমার ফ্যামিলি মেম্বার ছাড়া বাইরের বড় কেউই ছিল না তেমন, সব কচি কাচারাই এসেছিল, যাতে আমি তাদেরকে নিয়ে সেদিনটা ভালোভাবে আনন্দে কাটাতে পারি। তো তার জন্য গিফটগুলো কচি কাচাদের মতোই মিষ্টি, আর এমন কোনো এক্সপেন্সিভ বা মহিরুথি গিফট আমি পাইনি। তো সেগুলো পেয়ে আমি অনেক হ্যাপি। আনবক্সিং ভিডিও করতে কার না ভালো লাগে, তো সে জায়গা থেকে আমার মনে হলো তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করি। তো আমি নিয়ে চলে এসেছি আমার গিফটের ঝুড়ি। সো সেই মিষ্টি মিষ্টি গিফটগুলো তোমাদের দেখানো যাক। তো প্রথমে আমি তোমাদের দেখাই একটা ক্যাডবেরি সেলিব্রেশন। আমার মনে হয় চকলেট এমন কোনো মেয়ে নাই যে পছন্দ করে না, আর স্পেশালি আমার তো চকলেট ক্যাডবেরি এগুলো খুব ফেভারিট। তো এনার্জিও পাই আলাদা রকম। তো এটাতে আমি খুব খুশি। আর এটা দিয়েছে আমাকে আমার 2 টুইন্স। নো, থ্যাংক ইউ। The second one is again a chocolate. ফ্যামিলি প্যাক। এটা হচ্ছে আর একটা চকলেট। তো এটা আমাকে দিয়েছে আমার লিটল ব্রাদার। থ্যাংক ইউ। The third one is wait. বলো তো এটার মধ্যে কী গিফট আছে? এটার মধ্যে এমন একটা গিফট আছে যেটা দেখে আমিও অবাক হয়ে গিয়েছিলাম। তো এটার মধ্যে আছে একটা কাস্টমাইজ গিফট। তো এই ছোট ছোট গিফটগুলো আমাকে এত খুশি করেছে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো দেখা যাচ্ছে এই হচ্ছে একটা বক্স, এটা ওপেন করি। এটা হচ্ছে একটা কাস্টমাইজ কাপ, যেটাতে আমাদের বিয়ের মানে শ্বশুরবাড়ির ফ্যামিলি ফটো আছে। আর যে দিয়েছে একটু লিটল এটা বাচ্চাটা, এটা হচ্ছে আমার সর্বকনিষ্ঠ দেওর। আর এটা হচ্ছে আর একটা ফ্রেম যেটাতে আহিল আছে, আর আমার এখানে নানু আছে। এটাতে আমি চা তো খাবই না, চা খেলে তো দুদিনে নষ্ট হয়ে যাবে। The second one, the third one, the first one হলো। এবার the fourth one. The fourth one is again a dress, আর এই ড্রেসটা খুব স্পেশাল। এই ড্রেসটা আমাকে দিয়েছে আমার হাজবেন্ড। তো এটা আমি এখন ওপেন করছি না, এটা স্পেশাল থাক। এটা আমরা খুব শীঘ্রই একটা জায়গা ঘুরতে যাচ্ছি, তখন ওপেন করব। তো এটা সিক্রেট থাক। তবে কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কালারটা খুব সুইট। হ্যাঁ, আমার চয়েস তো ভালো হবে।
And the fifth one is আজ তো অনেক গিফটে খুশি হয়ে গেছি। ড্রেস এটা ওপেন করছি। এটা আমাকে দিয়েছে আমার শ্বশুরবাড়ি থেকে একটা 3 পিস। এটা হচ্ছে একটা 3 পিস, আর এটা হচ্ছে প্যান্ট, মানে স্ট্রেট প্যান্ট, যেগুলো এখন পেন্সিল প্যান্ট বা স্ট্রেট প্যান্ট মনে হয় সেটাই বলে। আর এটা আছে সালোয়ারটা। কালারটা খুব সুইট না? হ্যাঁ সুইট, খুব মিষ্টি হয়েছে গিফটটা, থ্যাংক ইউ। আর এটা হচ্ছে দুপাট্টা। এবার দেখা যাক। And the sixth one is again a dress, আর এটা হচ্ছে একটা চুড়িদার পিস। এটা পিস একটা, এটা বানাতে হবে 3 পিস। এটা তো এটা দিয়েছে আমাকে আমার একটা বৌমনি, থ্যাংক ইউ। তো এটা খুব সুন্দর হয়েছে বৌমনি, কালারটাও খুব সুন্দর। আর স্পেশালি আমি লাইট কালার একটু বেশি পরি, ডিপ কালার আমাকে আমার আব্বু পরতে দেয় না, জানি না কেন। গায়ের রঙটা একটু হয়তো শ্যামবর্ণ বলে আমাকে লাইট কালারই বেশি স্যুট করে। আর গায়ের রঙ শ্যামবর্ণ হলে আমি কিছু মনে করি না, সব চলে। তবে আমি জানি যে আমার থেকে আমার আব্বুর চয়েস বেশি ভালো, ও বেশি ভালো জানে আমাকে কী কী ভালো লাগে আমার থেকে, তাই আমি চোখ বন্ধ করে আমার আব্বুর উপর ভরসা করতে পারি। তো ওটা নেক্সট ওয়ান দেখা যাক। দ্য লাস্ট বাট নট দ্য লাস্ট গিফট, খুব স্পেশাল আমার জন্য। তো যেটা দিয়েছে আমার দাদি আমাকে, আমি এটা নিজেই পছন্দ করে নিয়েছি। একটা সালোয়ার পিস, যেটা বানানো হয়ে গেছে কমপ্লিট, আমি পরেও নিয়েছি, কিন্তু সেই ফটোটা এখন তোমাদের দেখাবো না, কিন্তু তোমাদেরকে পিসটা শেয়ার করছি যে সেটা কী কালার, এবং আমি সেটা বানিয়েওছি এবং সেটা এখন আমার কাছে আছে। আশা করছি তোমরা কালারটা দেখে বুঝতে পারছো, খুব কালারটা মিষ্টি, আর এই কালারটা আমার উপর স্যুট করবে খুব ভালো। আর পিসটা নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে একটু গর্জিয়াস দেখে পিসটা নেওয়া হয়েছে, কারণ অনেক ক্ষেত্রে অনেক অকেশনে, অনেক শাড়ি পরার অকেশনেও আমি যাতে এই পিসটা পরে অ্যাটেন্ড করতে পারি, অনেক বিয়েবাড়ি হোক বা কোনো পার্টি হোক, তার জন্য এটা নেওয়া। এটা আমি একদম নষ্ট করবো না, এটাই কথা দিয়েছি, কারণ নতুন ড্রেস পেলেই আমি সেটা পরে অনবরত 1 মাস ধরে ওটাই পরতে থাকি, মনে হয় আমার আলাদা কোনো ড্রেস নেই। তখন ওটা পুরনো হয়ে যায় আর আমি মার কাছে বকা খাই, তখন নতুন কোনো জায়গায় যাওয়ার সময় আমার কাছে কোনো ভালো ড্রেস থাকে না, আর তখন আমি আমার মাকে বলি আবার আমাকে একটা নতুন ড্রেস কিনে দাও। এটা হচ্ছে সেই ড্রেসটা। তো এই হচ্ছে প্যাটার্ন, আমি এই প্যাটার্নেই বানিয়েছি, আর যেটা জাস্ট ওয়াও হয়েছে বানানো। ওয়েট, তোমাদেরকে খুলে দেখাই। খুলছি না তেমন, দুপাট্টাটা খুলছি জাস্ট। হ্যাঁ, দুপাট্টাটা খুলছি জাস্ট, পুরোটা খুলে আবার নষ্ট হয়ে যাবে। জাস্ট ওয়াও দুপাট্টাটা, অর্গানজা দুপাট্টা, কিন্তু কালারটা দেখো জাস্ট ওয়াও। ये मोह मोह के धागे तेरे से जाए, सितारे हाथे नहीं से। তো এই হলো আমার আনবক্সিং ভিডিও, যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট and share and subscribe my channel TANUJA'S vlog. Thank you. টাটা। আমি আরও দুটো গিফট পেয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। সেটা হচ্ছে আরেকটা ক্যাডবেরি সেলিব্রেশন, যেটা আমাকে আমার ভাগ্নি দিয়েছে, আরেকটা স্পেশাল গিফট ফ্রম মাই ফাদার, আমার আব্বু দিয়েছে আমাকে একটা জ্যাকেট হোয়াইট কালারের, আর সেটা এখন আমি রিভিল করছি না, কারণ খুব শীঘ্রই আমরা ঘুরতে যাচ্ছি, আমি সেখানে সেটা পরবো, সেখানে তোমরা দেখতে পাবে।